এটাও 25 মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল, এটাও সেম 25 মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল। এটা হচ্ছে কি কনভেকশন, আচ্ছা লেখা থাকবে এটা হবে কনভেকশন। কনভেকশন প্লাস গ্রিল, পপকর্ন, জ্যাকপট, পিৎজা এগুলো যে আপনার রেডি প্রোডাক্ট গুলো এখানে দিয়ে দিবেন, আচ্ছা একেবারে অটোমেটিকলি হয়ে যাবে। খাবার দাবার সব গরম করতে পারবেন সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে। আচ্ছা এরপর আপনি গ্রিল করতে পারবেন। লাগিয়ে দিই হালকা, ওকে ঢাকনাটা দিয়ে দিই, মানে পাত্র গরম হবে না কিন্তু খাবার গরম হবে। টাইম জোন সেট করে দিবেন আপনার 10 মিনিট, 20 মিনিট, 30, 40 মিনিট এখানে সিস্টেম দেওয়া আছে। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 10 সেকেন্ড দিলাম, দিয়ে আপনি স্টার্ট দিয়ে দিবেন। আচ্ছা 1 বছরের ভিতরে যত ধরনের সমস্যা কোম্পানি একদম ফ্রি অফ কস্টে উইথ পার্টস চেঞ্জ করে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে আমরা কিন্তু শার্পের ওভেন দেখাবো, একেবারে সাব ডিলার পয়েন্টে কিন্তু চলে আসছি, অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আর এখানে কিন্তু 3 ধরনের ওভেন অ্যাভেলেবেল আছে। রয়েছি আমরা ডেমরা কুকারিজ, ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 113 নম্বর দোকান। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ফয়সাল ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই। আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আজকে আবার নিয়ে আসছি আপনার রমজান মাস উপলক্ষে রমজানের স্পেশাল কালেকশন মাইক্রোওয়েভ ওভেন। আচ্ছা, যার দ্বারা আপনার কাজকে সহজ করার জন্য, পানি খাবার দ্রুত গরম করে খাওয়ার জন্য, মানে বড় রাত থেকে শুরু করে ইফতার পর্যন্ত সহজে খাবার প্রসেস করে খাওয়ার জন্য মাইক্রোওয়েভ ওভেন। আচ্ছা এখানে তো বিভিন্ন ধরনের ওভেন দেখতে পাচ্ছি, কোনটা কি টাইপের ওভেন বা অনেকে কিন্তু বুঝে না ভাই কোন ওভেনে কি কাজ হয়। একটু সহজ ভাষা ওভেনটা ক্লিয়ার করে দেই। ওভেনের ভিতরে একটা শুধু মাইক্রো বা সোলো, যেটা শুধু গরম করার জন্য, শুধু গরম। আর একটা মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল, যেখানে আপনার গরমের পাশাপাশি আপনি গ্রিল টিল পিৎজা টিৎজা কিছু করতে পারবেন, নরমালি গ্রিল পিৎজা এগুলো করতে পারবেন। এরপর একটা আছে মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল উইথ কনভেকশন হচ্ছে আপনার কি যাবতীয় বেকিং করার জন্য। আচ্ছা, রান্না বার থেকে শুরু করে কেক, বিস্কিট, পিৎজা, গ্রিল টিল এভরিথিং সবকিছু 100% কালারলি করার জন্য। আচ্ছা, যেমন এই যে এখানে যে ওভেনটা দেখতে পাচ্ছি, এটা কত লিটার? এটা হচ্ছে 20 লিটার। এটা কি ওভেন? এটা শুধু মাইক্রোওয়েভ, এখানে লেখা থাকবে শুধু মাইক্রোওয়েভ ওভেন, আবার ফলো করে দেখেন মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল। এটা কোন মডেলগুলো আছে? এই প্রোডাক্টটা এইটা হচ্ছে মাইক্রোওয়েভ উইথ গ্রিল। আচ্ছা, এটা কত লিটার? এটা হচ্ছে 25 লিটার। 25 লিটার। আচ্ছা, পাশাপাশি এই যে এটাও 25 মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল, এটাও সেম 25 মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল। মানে 25 শার্পের ভিতরে আপনার 3টা মডেল হয়, একটা হচ্ছে পোর্ট সিস্টেম, দুটো হ্যান্ডেল সিস্টেম, দুটোটা পাশাপাশি রাখছি। আচ্ছা, আর এরপর যেটা হয় আপনার মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল এন্ড কনভেকশন। মানে কনভেকশন কাজটা হচ্ছে আপনার কি আপনার যাবতীয় কুকিং থেকে শুরু করে আপনার নরমালি কেক, বিস্কিট, পিৎজা টিৎজা করলে যে আপনার অ্যাকুরেট কালারটা 100%, আচ্ছা, ওটা কনভেকশনে আসে। এটা হচ্ছে এই যে নিচে দুইটা মডেল, এটা হচ্ছে কি কনভেকশন, আচ্ছা লেখা থাকবে এটা হবে কনভেকশন প্লাস গ্রিল লেখা আছে কিন্তু। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আবার রাখছি শার্প ব্র্যান্ডের, যে ব্র্যান্ড আসলে মাইক্রোওভেনের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে শার্প। বাংলাদেশের ভিতরে আপনি যদি বেটার কোয়ালিটি ওভেন চান, সেটা হবে শার্প, নিঃসন্দেহে ইউজ করে মজা পাবেন। রাইট, শার্প কিন্তু আমরা ছোটবেলা থেকে শুনতেছি শার্প ব্র্যান্ড সম্পর্কে, সুতরাং বেশি বলার কিছু নাই। তারপরে নতুন নতুন কিন্তু জিনিস বের করে, নতুন নতুন সবকিছু বের করে, এই জন্য কিন্তু সবসময় আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি সামনে। তো এইগুলা কোনটা দিয়ে কি করে দেখাবেন আজকে ভাই? আমি জাস্ট পানি আপনি গরম করে দেখাই, মেনুগুলো একটু বুঝিয়ে দিবেন, ফলো করে দেখেন, আপনি এখানে সহজ আছে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো শার্পে যে 25 নতুনটা মডেল করছে, এখানে মাইক্রোওভেন ওভেন প্লাস গ্রিল প্লাস কিছু অটো মেনু থাকবে। এখানে দেখেন পপকর্ন, জ্যাকপট, পিৎজা এগুলো যে আপনার রেডি প্রোডাক্ট গুলো এখানে দিয়ে দিবেন, একেবারে অটোমেটিকলি হয়ে যাবে। এরপর আপনারা আপনার গরম করার জন্য সকল কাজ সহজে করতে পারবেন। চা থেকে শুরু করে আপনার খাবার দাবার সব গরম করতে পারবেন সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে। এরপর আপনি গ্রিল করতে পারবেন। গ্রিলের আপনার কালারটা হবে 70%। এই যে পিৎজা, পপকর্ন, তারপর পটেটো, গ্রিল, মাইক্রোওয়েভের কাজ, তারপর ফ্রোজেন ভেজিটেবলস এর কাজটা কি ভাই? এটা আপনার যে সিদ্ধ, অনেকে সিদ্ধ করে খায়, নরমালি আপনার যারা স্টিম খাবার খেতে চায়, যারা আপনার অয়েল ফ্রি খেতে চায়, অনেকে আপনার খাবার সিদ্ধ করে খায়, ওই কাজটা আপনি এখানে করতে পারবেন। আচ্ছা, যে আপনি অয়েল ছাড়া, ভেজে ছাড়া আপনি সিদ্ধ করে খাবেন, এখানে সিস্টেমটা আছে। এই যে কম্বি সিস্টেমটা কি? এটা হচ্ছে আপনার রান্না বান্না করার জন্য, রান্না বান্না করার জন্য, তরকারি রান্না করা যাবে। আপনি এটা হচ্ছে মাইক্রোওয়েভ, আমরা বলি আমরা কিন্তু জ্বালিয়ে খাবার তৈরি করে খাই, কিন্তু বাইরের কান্ট্রিতে ওরা খাবারটা রেডি করে জাস্ট মাইক্রোওয়েভ এখানে দিয়ে দিবে। আচ্ছা, সাপোজ খাবারটা আপনি রেডি করলেন, করে মাখিয়ে এখানে খাবারটা দিয়ে দিবেন, ওকে, এখানে বাটিতে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট আপনারা লক করে এই কম্বিনেশন প্রেস করে টাইম সেট করে দিবেন। কোনটার জন্য কত সময় অবশ্যই ক্যাটালগে সব লেখা আছে। জাস্ট স্টার্ট দিয়ে দিবেন। আচ্ছা, টাইম শেষ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং খাবারটা হয়ে যাবে। আচ্ছা, এইগুলো হচ্ছে উইথ গ্রিলের কাজটা, মাইক্রোওয়েভ এবং গ্রিলের কাজ। আচ্ছা, আর যারা কনভেকশন চাচ্ছেন, আপনার রান্না বাড়া থেকে শুরু করে একেবারে এভরিথিং, কেক, বিস্কিট, পিৎজা করার জন্য, আমি পার্থক্য সহজে বুঝিয়ে দিই। আপনার কনভেকশনের পার্থক্য কি থাকবে, একটু এখানে ভিডিওটা ক্যামেরাটা ধরেন। আচ্ছা, দেখেন এখানে একটা গ্রিল দেওয়া আছে, কয়েল, এটা কনভেকশন, এখানে একটা কয়েল দেওয়া আছে। আচ্ছা, এটা যেটা 32 কনভেকশন, এটাও সেম কয়েলটা দেওয়া আছে। আচ্ছা, এখানেও সেম কয়েলটা দেওয়া আছে, দেখেন এই যে উপরে কিন্তু সেম কয়েলটাও দেওয়া আছে, যেটা কিনা আপনার মাইক্রোওয়েভ উইথ গ্রিলে থাকবে না। আচ্ছা আচ্ছা,
এই গ্রিল ওভেনে এই অপশনটা থাকবে না, এই অপশন থাকবে না। দেখেন এখানে কিন্তু সেই অপশনটা নাই। অবশ্যই কনভেকশন ওভেনে একটা কয়েল দেওয়া থাকবে। কয়েলটার কাজটা আমি বলে দিই। কয়েলটার কাজ কি আপনার, যে আপনি যে গ্রিলটা করবেন বা কেকটা তৈরি করবেন, যে বেকিং গুলো করবেন, ওটার যে 100% র কালারটা, অ্যাকচুয়াল ব্রাউন যে কালারটা, ওই কালারটা এই গ্রিলের কালারটা করে দিবে। আচ্ছা, কত দ্রুত কাজ করে সেটা আমরা একটু দেখবো আজকে। আমি আপনার জাস্ট গরমটা দেখিয়ে দিই। আর মাইক্রোওয়েভ সেটা আপনার কি, নরমালি আপনার ওভেনে যেতে মাইক্রোওয়েভে খুব দ্রুত কাজ করা যায়, দ্রুত কাজ করা যায়। আমি একটু জাস্ট গরম করে দেখাই দিই যে কত দ্রুত গরম করা যায়। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে প্লাস্টিকের পাত্র ভাই, এটা দিয়ে দিবেন ভাই? আসলে আমি বলি, মাইক্রোওয়েভ যাবতীয় প্লাস্টিক ইউজ করতে পারবেন, যেগুলো মাইক্রোওয়েভ প্রুফ প্লাস্টিক। এছাড়া আপনার যে আপনার পাইরেক্স বাটিগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা, সেটা গ্লাস সব ইউজ করতে পারবেন গরমের জন্য। ধরুন আমি একটা বাটি দেখেন পানি, একেবারে নরমাল পানি, কিন্তু এটা আচ্ছা এখানে একেবারে নরমাল। এটা সাপোজ চা খাওয়ার জন্য বা আপনার কফি খাওয়ার জন্য বা খাবার গরম করার জন্য 1 মিনিট গুড এনাফ। আচ্ছা, আপনি 1 মিনিটে খাবারটা ফুয়ে খেতে হবে, আর 30 সেকেন্ডে গরম করলে পারফেক্টলি খেতে পারবেন নরমালি। জাস্ট যখন চা কফি করবেন, আচ্ছা এই পানিটা দিব আমি, জাস্ট লকটা লাগিয়ে দিই হালকা। ওকে, ঢাকনাটা দিয়ে দিই। মানে পাত্র গরম হবে না, কিন্তু খাবার গরম হবে। ওইটার কাজ হচ্ছে আপনার খাবারের ভিতর থেকে গরমটা করে দিবে, যার জন্য আপনার খাবারটা গরম হবে, শুধু পাত্রটা গরম হবে না। আচ্ছা, এখানে দেখেন অপশন আছে, একটু ফলো করে দেখেন। জাস্ট আপনার অনলি গরম করার জন্য এই দেখেন একে 1 প্লাস। আচ্ছা, একে প্রেস 1 মিনিট স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, 1 মিনিট। আপনি চাইলে 1 মিনিট বাড়াইতে পারবেন, বাড়াইতে পারবেন। যতবার প্রেস করব তত মিনিট বাড়বে, আমি দেন এখানে দিলাম, আবার 1 মিনিট বেড়ে যাবে। আচ্ছা, এটা মাইনাস করা যাবে? এটা আপনার ক্যান্সেল করে দিতে হবে। এরপর আপনার অনেক সময় টাইম জোন সেট করে দিবেন আপনার 10 মিনিট, 20 মিনিট, 30, 40 মিনিট। এখানে সিস্টেম দেওয়া আছে দেখেন। আচ্ছা, সেকেন্ড 10 সেকেন্ড, প্রতি প্রেসে 10 সেকেন্ড করে বাড়বে এখান থেকে। আচ্ছা, প্রতি প্রেসে। এরপর আপনার মিনিট প্রতি প্রেসে 1 মিনিট করে বাড়বে। আচ্ছা, এরপর 10 মিনিট প্রতি প্রেসে 10 মিনিট করে বাড়বে। এটা গ্রিলের অপশন মানে? এটা হচ্ছে আপনার না, এটা আপনার গরম দিলাম, এই দেখেন এখানে অফ করলাম। আচ্ছা, অফ করে দিলাম। অফ করে আপনার এখানে গিয়ে এই মাইক্রো অপশন যাওয়া লাগবে। আচ্ছা, বোর্ডটা খালি হবে। আচ্ছা, এই ক্যান্সেল করলাম, এই মাইক্রোওয়েভে দিলাম, বোর্ড খালি হলো। আচ্ছা, ধরুন এই কাজ করে এগুলো। আচ্ছা, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 10 সেকেন্ড দিলাম, দিয়ে আপনি জাস্ট স্টার্ট দিয়ে দিবেন। আচ্ছা, এলে এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে। মানে 1 মিনিটের মধ্যে খাবারটা গরম হয়ে যাবে, যে কোনো খাবার। 1 মিনিটে যে গরমটা হবে ওটা আপনাকে হালকা ফুয়ে নরম করে খেতে হবে, যেরকম খেতে পারবেন না। আর 30 সেকেন্ডের গরমটা আপনি ডাইরেক্টলি খেতে পারবেন, ডাইরেক্টলি খাওয়া যাবে। আমি আগের বার ওখানে হয়তো 20-25 সেকেন্ড হয়েছে, এখানে আমি আর 10 সেকেন্ড দিলাম। আচ্ছা, জাস্ট এখন আমি অফ করে দিই, পারফেক্ট গরমটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা আমি অফ করে দিলাম। ওকে, 30 সেকেন্ডের মতন হয়েছে। দেখেন আমরা একটু এটা হচ্ছে 30 সেকেন্ডের গরমটা দেখেন। দেখেন যে বাষ্পটা আছে ভিতরে কিন্তু রয়ে গেছে। আচ্ছা, 30 সেকেন্ডের গরমটা। আচ্ছা, এখন দেখি ধোঁয়া কিন্তু উঠতেছে। দেন হালকা গরম। এটা আপনার কি নরমালি একটু সময় নিয়ে খেতে পারবেন। আচ্ছা, গরম হয়ে গেছে। 1 মিনিট দিতাম, সেটা কফি বা চায়ের জন্য আপনার ফুয়ে ফুয়ে দম নিয়ে খেতে হতো। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? হ্যাঁ, ওয়ারেন্টি বলে দেই, এগুলো আমাদের কাছে 100% অফিসিয়াল প্রোডাক্ট থাকবে। আমরা কোম্পানির সাব ডিলার হিসেবে বিক্রি করি ঢাকা নিউ মার্কেট জোনে, একটা কমিশন বেসিসে। আপনি ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি, ফুল 1 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন, প্লাস 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছর সার্ভিস। 1 বছরের ভিতরে যত ধরনের সমস্যা কোম্পানি একদম ফ্রি অফ কস্টে উইথ পার্টস চেঞ্জ করে দিবে। মানে কোন পার্টস যদি কোনো সমস্যা হয় 1 বছরের মধ্যে একদম কোম্পানি চেঞ্জ করে দিবে, অথবা ঠিক করে দিবে। আচ্ছা, আর 1 বছর পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাকে সার্ভিস করে দিবে, সেক্ষেত্রে পার্টসের টাকাটা লাগবে, সার্ভিস চার্জটা লাগবে না। এটা ওয়ারেন্টি সাপোর্টটা। ওকে, কোনটা প্রাইস কত দিচ্ছেন? আমি একটু সাইজটা বলে দেই। 25 এর ভিতরে মডেল হয় 1টা, 2টা, 3টা। আচ্ছা, একটা হচ্ছে আপনার R75, যেটা হচ্ছে ফুড সিস্টেম। এই মডেলটা ফুড সিস্টেম, মাইক্রোওয়েভ উইথ গ্রিল, সাথে কিছু অটো মেনু করা থাকবে, সব করতে পারবেন। এটার হচ্ছে রেগুলার প্রাইস 19,200 টাকা। ওকে, যেটা প্রেস সিস্টেম যেটা। আচ্ছা, ফুড সিস্টেম। আর এরপরে 25 এর আপনার আরো দুটো মডেল হয়। একটা হচ্ছে আপনার টপ হ্যান্ডেল। একটু ফলো করে দেখেন, এটা টপ হ্যান্ডেল। এটা মডেল হবে হচ্ছে R72E0S। হচ্ছে টপ হ্যান্ডেল, যেটা ব্ল্যাক শেপের ভিতরে। এটা হচ্ছে আপনার মাইক্রো প্লাস গ্রিল, অটোমেটিক থাকবে। আর একটা হচ্ছে সাইড হ্যান্ডেল, যেটা বলা হয় সাইড হ্যান্ডেল। এটা হচ্ছে আপনার R72A1 মডেলটা। আচ্ছা, এই যে এটা R72A1, এটা হচ্ছে মাইক্রোওয়েভ উইথ গ্রিল। তো এইটার সেম প্রাইস থাকবে আপনার, এটার 19,200 টাকা রেট, এটার 19,200 টাকা রেট, এটার 19,200 টাকা রেট। আচ্ছা, মানে শার্পের আপনি যে মডেলের নেবেন প্রাইসটা সেম পাবে। কোম্পানিতে বর্তমান রেট প্রাইস 19,200 টাকা। আমাদের একটা অফার থাকবে, সেটা অনলি রোজা পর্যন্ত। আমি একটু বলে দিই, আমি প্রোডাক্টগুলো সেল করি কমিশন বেসিসে। আমাদের একটা কমিশন থাকে টার্গেটের জন্য, আমরা টার্গেটে ফিল আপ করে যাওয়ার প্রোডাক্টগুলো ডিসকাউন্ট দিয়ে সেল করি। আপনি একটা কমিশন পাবেন, আমি একটা রেখে দেবো। আচ্ছা আচ্ছা। তো আজকে আমার অফার থাকবে, এই প্রত্যেকটা ওভেনে আপনি আজকে 1500 টাকা ডিসকাউন্ট পাবেন। 1500 টাকা ডিসকাউন্ট, তাহলে প্রাইস থাকবে 17,200 টাকা, 700 টাকা পড়বে। 17,700 টাকা। আপনি শার্পের 25 একটা ফুড সিস্টেম,
এই একটা হ্যান্ডেল সিস্টেম, এই হ্যান্ডেল যেটাই নেন কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে 19,200 টাকা, আমাদের 1500 ডিসকাউন্ট থাকবে, প্রাইস হবে 17,700 টাকা। 700 টাকা। আচ্ছা ওকে, এইটা যেটা হচ্ছে এরপরে শুধু গরমের জন্য যেটা, এটা হচ্ছে আপনার 20 লিটার, এটা অনলি ফর গরম বলা হয়, সোলো ওভেন বলা হয়। আচ্ছা, যারা বাসা বাড়িতে গরম করে খেতে যাচ্ছেন ঝামেলা মুক্ত ছোট পরিসরে, এটা পারফেক্ট একটা জিনিস। সেম 1 বছর ওয়ারেন্টি থাকবে, স্পেয়ার পার্টস 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে রেগুলার প্রাইস 15,500 টাকা রেগুলার প্রাইস। আজকে আমার অফার থাকবে 1,000 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা। 14,500 এইগুলো আপনার এই ভিতরে। এরপর যারা চাচ্ছেন কনভেকশন ওভেন, এখন অনেকেই আসলে কনভেকশন ইউজ করতে চায়, সেটা শখ করে হোক, প্রয়োজন হোক, যে কোনো পারপাজে হোক। তো কনভেকশন ভিতরে আপনার শার্পের সাইজ 25, 28, 32, 36, 42 পর্যায়ক্রমে সাইজ হয়। আমাদের জায়গা স্বল্পতার কারণে, কারণ এতগুলো প্রোডাক্ট একসাথে দেখালে সবগুলার স্পেশালিটি বলে দেওয়া যায় ক্লিয়ারলি, এখানে আমি প্রোডাক্ট সংক্ষেপের চেষ্টা করি। আমি আসলে রাখছি একটা 28 সেটা কনভেকশন, যেটা মডেল হবে এখানে ফলো করে দেখেন। আচ্ছা, R28 CMK, এখানে মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল এন্ড কনভেকশন সকল আইটেম করতে পারবেন, একেবারে 100 আইটেম করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি পিরিয়ড সেম, 1 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। কোম্পানির জেনুইন প্রাইস হচ্ছে 28,500 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা, 28,500 রেগুলার প্রাইস। আমাদের অফার থাকবে 2,000 টাকা ছাড়। 2,000 টাকা ছাড়, সেটা পড়বে আপনার 26,500 টাকা। 26,500 টাকা। এটা হচ্ছে 28 লিটারের ভিতরে। 28 লিটার। আর এরপর যারা একটু বড় চাচ্ছেন, বড় পরিসরে, এই যে দেখেন R92AO, যেটা বলা হয় আপনার 32 লিটার, 32 লিটার, একবার সম্পূর্ণ সিলভার কালার। আচ্ছা, সিলভার কালার। দেখেন মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল উইথ কনভেকশন। আচ্ছা, এখানে সেম আপনি 100 আইটেম করতে পারবেন, ওয়ারেন্টি সার্ভিসটা সেম পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। প্রাইস থাকবে আর এটা রেগুলার প্রাইস 29,500 টাকা রেগুলার প্রাইস। আমাদের আজকে অফার দেব 2,000 টাকা ছাড়। 2,000 টাকা ছাড়, যথারীতি প্রাইস পড়ে 27,500 টাকা। আর 92AO, যেটা 32 লিটার বলা হয়। আচ্ছা আচ্ছা, ওকে। তো ফয়সাল ভাই, এগুলা যারা আসতে পারবে না তারা কি নিতে পারবে সারা বাংলাদেশ থেকে? ইনশাআল্লাহ সারা বাংলাদেশে সার্ভিসে আপনার ডেলিভারি সার্ভিস পাবেন। আমরা ইন্টার বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আচ্ছা, আমাদের সার্ভিস হচ্ছে আপনার এরকম, যারা ঢাকার ভিতরে থাকবে তাদেরকে আমাদের জাস্ট অর্ডার কনফার্ম করে দিবেন, বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেব, ওইখানে প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে দিবেন। কোনো অ্যাডভান্স লাগবে না? কোনো অ্যাডভান্স করতে হবে ঢাকার ভিতরে, কোনো অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে? আর ঢাকার বাইরে হচ্ছে আপনার কি আমাদের জন্য অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে বা যারা প্রবাসী কাস্টমার, আমাদের অ্যাডভান্স করে দিবেন, 1,000 টাকা অ্যাডভান্স করে দিবেন। আর প্রোডাক্টের কন্ডিশন বেসিসে আপনার সুইটেবল কুরিয়ারে পাঠিয়ে দেবো, ওইখানে প্রোডাক্ট পেয়ে টাকা বাকিটা পেড করে দিবেন। তবে অবশ্যই ঢাকার ভিতরে এবং ঢাকার ভিতরে বাইরে ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে আমাদের। আচ্ছা, ডেলিভারি চার্জটা দিতে হবে। আর আমি একটু বলে দিই, আমি আসলে যে অফার প্রাইস একটু ক্লিয়ার করে বলে দিই, একটু সহজ করে বলি। বর্তমান বাজারে প্রোডাক্টের দাম ডে বাই ডে বাড়তেছে, আর এই প্রোডাক্টগুলো 100% ইন্টারন্যাশনাল। এগুলো ডলার সাথে সাথে প্রাইসগুলো রেগুলার বাড়তেছে আমাদের। হয়তো আমার যারা ভিউয়ার্স ছিল তারা দেখছে আগের রিভিউতে প্রাইস কম ছিল, কিন্তু পর্যায়ক্রমে ডলারের কারণে প্রাইসটা ইনক্রিজ আমাদের বাড়ছে। তো আমি আশা করি আমার এই অফারটা আমি রমজান মাসটা ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।